শিখতে যাচ্ছি। এটি মূলত শেয়ারের RCF মডেলের স্পিকার, অরিজিনাল একটি স্পিকার। এটি নতুন অবস্থায় হচ্ছে আপনার কয়েলের যে ক্যাপ সেটি লো কোয়ালিটির থাকে, যার কারণে প্রেশার দিলে এটা বের হয়ে আসে, একটু সমস্যা। তো এরপরে হচ্ছে যে বাধাই করে নিলে ঠিক আছে। চলুন, এই যে হচ্ছে কয়েলটা সেট করা হয়েছে, ভিতরে যে আগে যেটা ছিল ওটা উঠিয়ে তারপর আবার নতুন করে বসানো হয়েছে। সুন্দরভাবে এরকমভাবে বসিয়ে ঝালাই করে দেন তারপর আঠা দিতে হবে সুন্দর করে। এটি হচ্ছে নেগেটিভ পজিটিভ আঠা মিক্স করে। কেপ পরানোর জন্য যে বাড়তি অংশটুকু থাকে একটু কেটে নিতে হবে। আগে দেখতে হবে যে আমার ক্যাপটা এটার ভিতরে মানে পুরোপুরি যে লুজটা আছে এটার ভিতরে বসে কিনা। হচ্ছে ক্যাপটা দিলে পরে কয়েলের মাপ তো সব একরকম থাকে না, চেঞ্জ হয়। তো নেগেটিভ পজিটিভ আঠা এরকম দিয়ে অনুমান মতো একসাথে অনেক বেশি পরিমাণ নেওয়া যাবে না, তাহলে শুকিয়ে যাবে। অল্প পরিমাণ নিয়ে তারপরে মিক্স করতে হবে, সুন্দর করে মিক্স করে একটি ব্রাশের সাহায্যে, এরকম একটি ব্রাশের সাহায্যে তুলি আর কি, যেটাকে বলে চিকন তুলিটার সাহায্যে নিলে পরে অনেক ফিনিশিং হবে কাজে। তো কেটে নিয়েছি যতটুকু পরিমাণ আমার ক্যাপে না বাজে। তো হ্যাঁ, ক্যাপ বসানোর পর এরকমভাবে সাইড দিয়ে সুন্দর নেগেটিভ পজিটিভ আঠা মেখে দিতে হবে। এবং চারপাশ ঘুরিয়ে সুন্দরভাবে আঠাটি দিলে পরে আর ছুটবে না। এবং আটা দেওয়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ রোদ্রে রেখে দিতে হবে, তারপরে সেট করলে দেন কাজ শেষ। ওকে, আমরা যে কোনো স্পিকার ঠিক করতে পারি।